হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমি নতুন একটা হেলমেট কিনছি, স্টাডসের নিউ হেলমেট, অল্প টাকায়। তো চলুন হেলমেটটাকে আনবক্সিং করা যাক। তার আগে হেলমেটের সম্পর্কে কিছু ক্যাটাগরি দেখা যাক। হেলমেটটা হচ্ছে ফুল ফেস হেলমেট, আর মডেল হচ্ছে থান্ডার D9। তো চলুন হেলমেটটাকে আনবক্সিং করা যাক। ওকে, আমার কাছে এ হচ্ছে গিয়া হেলমেট। এ হচ্ছে গিয়া হেলমেট। হেলমেটের কালারটা হচ্ছে ব্ল্যাক আর ইয়েলো কম্পেয়ার করে। এ হচ্ছে আমার নিউ ব্র্যান্ড হেলমেট। তো হেলমেটটা আমি নিয়েছি মোটো রাইডার্স ফেসবুক পেজ থেকে। থ্যাংক ইউ ভাই হেলমেটটাকে দেওয়ার জন্য। আর অল্প টাকার ভিতরে এই হেলমেটটা আমার বেস্ট লাগছে। 2500 টাকা নিয়েছে হেলমেটটার প্রাইস। তো এর কিছু সিনেমেটিক ভিউ দেখা যাক, চলুন। তো সিনেমেটিক শট তো দেখলেনি, এখন চলে আসি হেলমেটটায়। হেলমেটটার সামনের পেপারটা এখনো উঠানো হয় নাই, তো এখন সামনের পেপারটা উঠাবো। তো চলুন। এই হচ্ছে হেলমেট, সাদা ভাইজর আনছি আমি ভাইয়ের কাছে বইলা। আর হেলমেটের গ্রাফিক্সটা অল্প টাকার ভিতরে অস্থির লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তো চলুন হেলমেটটা পরে দেখা যাক কেমন কমফোর্ট ফিল করি। জাস্ট অস্থির, আমার পারফেক্ট ভাবে লাগছে হেলমেটটা, আর আমার অনেক ভালোও লাগছে। আবারও এগেইন থ্যাংক ইউ ভাইয়া। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর তো ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।